Hello everyone, welcome back to my channel English tutorial in Bengali. Today's topic is two sounds of G. এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম টু সাউন্ডস অফ সি। তো সি এর উচ্চারণ কোন কোন ক্ষেত্রে ক হবে এবং কোন কোন ক্ষেত্রে স হবে সেটা জানার জন্য তোমরা আগের ভিডিওটা অবশ্যই দেখে নিও। আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখন আমরা আলোচনা করব টু সাউন্ডস অফ জি, জি এর গ সাউন্ড এবং জি এর জ সাউন্ড কোন কোন ক্ষেত্রে উচ্চারিত হবে সেটা নিয়ে। তো সি এর মতোই জি এরও দুই রকম সাউন্ড রয়েছে, একটি হচ্ছে হার্ড সাউন্ড এবং একটি হচ্ছে সফট সাউন্ড। তো জি এর হার্ড সাউন্ডটি হলো গ সাউন্ড, যেটা আমরা ছোট থেকেই শিখে আসছি, যেমন জি ফর গোট, জি ফর গান। আর আরেকটি রয়েছে জি এর সফট সাউন্ড, যেটা হলো জ সাউন্ড, যেমন জি ফর জিরাফ। হ্যাঁ, তো এটা কোন কোন জায়গায় আমরা গ উচ্চারণ করব এবং কোন কোন জায়গায় আমরা জ উচ্চারণ করব সেটার জন্য আমাদের একটা রুল আছে, সেটা জানতে হবে। সেই রুলটা সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে অ্যাপ্লিকেবল এবং অনেকগুলো এক্সেপশনও রয়েছে, সেগুলো নিয়েও আমরা আলোচনা করব। তো প্রথমেই আমরা দেখে নেব সব সাউন্ড অফ জি অর্থাৎ জ সাউন্ড আমরা কোন কোন ক্ষেত্রে উচ্চারণ করব। তো জি এর পরে যদি ই অথবা আই অথবা ওয়াই এর যে কোনো একটি থাকে তাহলে সাধারণত জি এর উচ্চারণ জয়ের মতো হবে। হ্যাঁ, এখানে আমি সাধারণত কথাটা লিখেছি কারণ অনেকগুলো এক্সেপশনাল রয়েছে, তাই জন্য আমরা সাধারণত কথাটা অ্যাপ্লাই করব। তো এখানে আমরা এক্সাম্পলগুলো দেখে নেব। এখানে দেখো জি এর সাথে আই যোগ হয়ে যেমন জিঞ্জার, জিরাফ, ম্যাজিক, ইঞ্জিন, মার্জিন এটসেট্রা, এরকম আরও অনেক এক্সাম্পল আছে যেগুলো তোমরা নিজেরা প্র্যাকটিস করবে। এরপরে দেখো জি এর সাথে ই যোগ হয়ে জেনারেল, পেজ, লার্জ, এঙ্গেজ, জিওগ্রাফি। তো এখানে তোমরা একটা জিনিস লক্ষ্য করো, এঙ্গেজ এবং জিওগ্রাফিতে এঙ্গেজের জি এর পরে এ আছে বলে গ উচ্চারণ হয়েছে এবং জি এর পরে জি আছে লাস্টে, তাই জন্য জ উচ্চারণ হয়েছে। সেরকমই জিওগ্রাফিতে প্রথমে জি ই আছে বলে জ উচ্চারণ হয়েছে আর গ্রাফির জি আর আছে বলে গ উচ্চারণ হয়েছে। তো এখানে তোমরা দুটো মানে একটা ওয়ার্ডেই দুই রকম কনসেপ্ট পেয়ে যাচ্ছ। এর পরেরটায় চলে যাব জি এর সাথে ওয়াই যোগ হয়ে, যেমন জিম, এনার্জি, ইজিপ্ট। তো জিম রিলেটেড যতগুলো ওয়ার্ড আছে যেমন জিমন্যাস্টিক, হ্যাঁ, ইজিপ্ট রিলেটেড যতগুলো ওয়ার্ড আছে যেমন ইজিপ্টিয়ান। তো এরকম তোমরা আরও অনেক এক্সাম্পল পেয়ে যাবে, সেগুলো তোমরা খাতাতে লিখে বাড়িতে প্র্যাকটিস করবে, তাহলে তোমাদের ইংলিশের নলেজ বাড়বে এবং ভোকাবুলারিও বাড়বে। তো এর আগে আমি তোমাদের আরেকটা কথা বলে রাখি যে এই রুলসটা সব ক্ষেত্রে প্রযোজ্য নয়, এর অনেক এক্সেপশনস রয়েছে। ইংলিশ ল্যাঙ্গুয়েজ পুরো এক্সেপশনসে ভর্তি, যেহেতু ইংলিশ ল্যাঙ্গুয়েজ অনেক আদার্স ল্যাঙ্গুয়েজ থেকে বড় করা হয়েছে, যেমন স্প্যানিশ থেকে, ফ্রেঞ্চ থেকে, গ্রিক থেকে। তো যে ওয়ার্ডগুলো বড় করা হয়েছে সেই ওয়ার্ডগুলো অ্যাজ ইউজুয়াল সেগুলোর স্পেলিংগুলো সেম থেকে গেছে, তাই জন্য এই রুলসটা সেক্ষেত্রে অ্যাপ্লাই করা যাবে না। তো কোন কোন ওয়ার্ডগুলো এক্সেপশন সেই ওয়ার্ডগুলো আমি পরে তোমাদের বলে দেবো। তার আগে আমরা হার্ড সাউন্ড নিয়ে একটু আলোচনা করে নিই। তো জি এর সব সাউন্ডের ক্ষেত্রে আমরা দেখলাম যে জি এর পরে যদি ই আই অথবা ওয়াই থাকে তাহলে সাধারণত জি এর সাউন্ডটা জয়ের মতো হবে। তাহলে বাকি ক্ষেত্রে মানে যেখানে যেখানে জি এর পরে আই, ই অথবা ওয়াই নেই সেগুলো ক্ষেত্রে অবশ্যই জি এর গ সাউন্ড হবে। এবং অনেক ক্ষেত্রে আই, ই, ওয়াই এগুলো থাকলেও জি এর সাউন্ডটা গ হয়, তো সেটা এক্সেপশনাল, আমি আগেই বলে দিয়েছি, সেটা নিয়ে আমরা আলোচনা করব এক্সাম্পলসে। আমি বলে দেবো তোমাদেরকে কি কি ক্ষেত্রে মানে কোন কোন এক্সেপশনাল ক্ষেত্রে আমরা জি এর সাউন্ডটা গ এর মতো উচ্চারণ করব। এখন আমরা জি এর হার্ড সাউন্ডের কয়েকটা এক্সাম্পল দেখে নেব, যেমন গান, গোট, গো, গ্রেপস, ম্যাঙ্গো, গুড, গ্রিন, গুজ, গোল্ড, গ্রে, গাম, গাটার এটসেট্রা। এরকম তোমরা অনেক এক্সাম্পল পেয়ে যাবে, তোমরা নিজেরাই সেগুলো প্র্যাকটিস করবে তোমাদের ভোকাবুলারি বাড়ানোর জন্য। এবার আমরা দেখে নেব এক্সেপশনসগুলো, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে জি এর পরে আই, ই, ওয়াই থাকলেও জি এর উচ্চারণটা গ হয়। তো আমি এখানে কতগুলো এক্সাম্পল দিয়েছি, এর চেয়েও বেশি এক্সাম্পলস রয়েছে, সেগুলো জানার জন্য একটা লিস্ট লাগবে, সেই লিস্টটা আমি তোমাদের জন্য দিয়ে দেবো
লিঙ্কটা দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, তোমরা দেখে নেবে। এখন আমি যেগুলো এক্সাম্পল এখানে দিয়েছি সেটা একবার পড়ে দিই। যেমন গিফট, গার্ল, গিভ, গিভ দিয়ে যতগুলো ওয়ার্ড আছে গিভ রিলেটেড, যেমন যেমন ফর গিভ, হ্যাঁ, তারপরে গেট, তারপরে গেট রিলেটেড যে যতগুলো ওয়ার্ড রয়েছে সবগুলোই, যেমন ফরগেট, বিগিন, টাইগার, টুগেদার, তো টুগেদার রিলেটেড যেমন অল টুগেদার। তারপরে গার্ডল, গিয়ার, ইগার, গিমিক, যোগী, গিল, গিগল, গিজার, গিগাবাইট, গিবন, গিডি, গিজ, গিম্বল, গেল্ডিং, এটসেট্রা। আরও এক্সাম্পলস রয়েছে, সেই জন্য তোমরা ডেসক্রিপশন বক্স চেক করবে, আমি ওখানে একটা লিঙ্ক দেবো, সেইটা ক্লিক করলে তোমরা সেখানে লিস্টটা পেয়ে যাবে কোন কোন ওয়ার্ডের ক্ষেত্রে জি এর পরে আই, ই, ওয়াই থাকলেও সেটার উচ্চারণ আমরা গ করব, সেটা তোমরা সেখানে পেয়ে যাবে। হ্যাঁ, আর তোমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ নিয়ে যত চর্চা করবে তোমরা অটোমেটিক্যালি বুঝতে পারবে যে কোন কোন ক্ষেত্রে তোমরা জি এর সাউন্ডটা জ করবে এবং কোন কোন ক্ষেত্রে জি এর সাউন্ড গ করবে। সব কিছুই ডিপেন্ড করছে প্র্যাকটিসের উপর। প্র্যাকটিস করলে তোমরা এক্সেপশনসগুলোও বুঝতে পারবে। তো আজকের মতো এখানেই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর যদি কোনো অসুবিধা থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে লেখো, আর ভিডিওটা শেয়ার করো। আর যদি তোমরা পরের ভিডিও পেতে চাও তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, সঙ্গে যে নোটিফিকেশনের বেল আইকনটি আছে সেটাও ক্লিক করে দিও। আজকের মতো এখানেই। হ্যাভ আ গুড ডে, থ্যাংক ইউ সো মাচ।